আসসালামু আলাইকুম। সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটির মাধ্যমে দেখাবো যে আজকে আমরা একটা বাংলা সাইকেল, এই সাইকেলটা আমরা এক ভাইয়ের কাছে আমরা ডেলিভারি করছি। তো এটা হচ্ছে ইঞ্জিন চালিত দুরন্ত বাইসাইকেল। এই বাইসাইকেলটি আপনারা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের। তো দুরন্ত বাইসাইকেল আমাদের কয়েকটা কালার হয়, এটা ব্ল্যাক, একটা রেড। তো আমরা দেখাচ্ছি, দেখেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন? এই তো ভাইয়া ভালো, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইয়া আপনার নামটা কি? আমার নাম হচ্ছে সারোয়ার মজুমদার। সারোয়ার মজুমদার। জি জি। ভাইয়ের বাসা কোথায়? আমার বাসা হলো বসুন্ধরা, বসুন্ধরা। রেসিডেন্সিয়াল এরিয়া। আচ্ছা, ভাই কি করেন প্রফেশনালি? প্রফেশনাল একটা কোম্পানিতে জব করি, পার্সেল হিসেবে। পার্সেসে জব করেন? জি। আচ্ছা, পড়াশোনা কোথায় করছেন ভাই? আমি কুমিল্লা ভিক্টোরিয়াতে অনার্স থার্ড ইয়ারে আছি। অনার্স থার্ড ইয়ার, অ্যাকাউন্টিং আছে, আর জি। পাশাপাশি জব করেন? পাশাপাশি জব। আচ্ছা সারোয়ার ভাই, আপনি যে আমাদের এই ইঞ্জিন চালিত বাইসাইকেলটি ক্রয় করছেন, জি। তা হচ্ছে তা আপনি এই বাইসাইকেলটি ক্রয় করার উদ্দেশ্য কি? ক্রয় করার উদ্দেশ্য হচ্ছে যে আমার একটা শখ হয়েছে এটা নেওয়ার জন্য, তাই এটা ক্রয় করা। আচ্ছা আর অন্য কিছু নয় এটা। আচ্ছা, আপনি বাইসাইকেলটা চালাইছেন? হ্যাঁ, বাইসাইকেলটা আমি কিছুক্ষণ চালিয়ে দেখেছি, ঠিক আছে। এটা তো এটা কেমন মনে হয়েছে আপনার চালানো? আমার তো মনে হয় ফ্লেক্সিবল, খারাপ না, ভালো। আচ্ছা, এটা কি মোটরসাইকেলের মতোই মনে হচ্ছে? মোটরসাইকেলের মতোই, কিন্তু বাট হচ্ছে যে কিছু অংশ তো আর মোটরসাইকেলের মতো হয় না। হ্যাঁ, যেহেতু এটা বাইসাইকেল, একটা বাইসাইকেলের মধ্যে ইঞ্জিন। বাইসাইকেলের মতোই, ঠিক আছে এটা। হ্যাঁ, আপনার মোটামুটি আর কি কম বাজেটের মধ্যে আর কি একটা বাইসাইকেলই বলা চলে, মোটরসাইকেলে বলা চলে। তা ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি যে বাইসাইকেলটি পুরো দেখেন। এটা হচ্ছে ইঞ্জিন চালিত বাংলা সাইকেল বলি আমরা। এটা হচ্ছে ব্র্যান্ড, হচ্ছে এই বাইসাইকেলটির ব্র্যান্ড হচ্ছে দুরন্ত। এটা দুরন্ত ব্র্যান্ডের একটি বাইসাইকেল, এটা বাংলা সাইকেল। তো এই বাইসাইকেলটির মধ্যে ইঞ্জিন সেট করা হয়েছে। তো ইঞ্জিনটা 80 সিসি ইঞ্জিন সেট করা আছে। আর এই ইঞ্জিনটা চলে মূলত হচ্ছে পেট্রোল বা অকটেনে। এই ইঞ্জিনটা 1 লিটার পেট্রোল বা অকটেনে 60 থেকে 65 কিলোমিটার চলে। আর এটার গতি হচ্ছে সর্বোচ্চ 45 থেকে 50। আপনারা এই বাইসাইকেলটি বা এই ইঞ্জিনের প্রত্যেকটা পার্টস আমাদের কাছে পাওয়া যাবে, এবং হচ্ছে এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। নষ্ট হলে এটা মেরামত করা যায়। সাদিফ এন্টারপ্রাইজ দিচ্ছে ইঞ্জিন চালিত বাইসাইকেল। তো সরোয়ার ভাই, আপনি এই বাইসাইকেলটি ক্রয় করছেন, আমাদের ঠিকানাটা, আপনি আমাদের নাম্বারটা বা আপনি আমাদের কোথায় পাইছেন? আমি এটা অনলাইনে পেয়েছি আপনার ফেসবুক পেজ থেকে, সাদিক এন্টারপ্রাইজের। তো ওইখান থেকে সোহেল ভাইয়ের সাথে কথা বলে ওনার শোরুমে গিয়ে মোটরসাইকেলটা ক্রয় করেছি। আচ্ছা, আপনি আমাদের ফেসবুকের পেজ থেকে নাম্বারটা নিয়েছেন। আমাদের ফেসবুকে পেজ আছে সাদিফ এন্টারপ্রাইজ, ইউটিউবে একটা চ্যানেল আছে, এখানেও আপনারা ভিজিট করতে পারবেন। অথবা আপনি আমাদের শোরুমে সরাসরি এসে এই বাইসাইকেলগুলো ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর 1 নম্বর, মুক্ত বাংলা মার্কেটের 3য় তলা, সাদিফ এন্টারপ্রাইজ। ভিউয়ার্স, আপনারা হয়তো মনে করছেন এই বাইসাইকেলটির প্রাইস কত হতে পারে। তো এই বাইসাইকেলটির প্রাইস বর্তমানে এখন প্রাইস বেড়ে গেছে। এর আগে প্রাইসগুলো কম ছিল। এখন বর্তমানে এই বাইসাইকেলটির প্রাইস পড়বে 30,000 টাকা। হয়তোবা আপনারা মনে করতে পারেন যে আসলে এত টাকা দাম, আসলে কিছু করার নেই। বর্তমানে যে জিনিসপত্রের দাম সংকট, এগুলো ইঞ্জিনগুলো বাইরে থেকে আসে, বাইসাইকেলগুলো এগুলো প্রোডাকশনের কারণে এগুলো হচ্ছে দাম বেড়ে গেছে। দাম বেড়ে যাওয়ার কারণে বর্তমানে এই বাইসাইকেলটির প্রাইস 30,000 টাকা পড়বে। আর ভিউয়ার্স, আপনারা বাইসাইকেলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার একটি ইঞ্জিন চালিত বাইসাইকেল। এটা দুরন্ত ব্র্যান্ডের বাইসাইকেল। এটার কয়েকটা কালার হয়ে থাকে। এটাতে দেখেন একটা সুন্দর একটা ইঞ্জিন সেট করা আছে। এটা হচ্ছে ইঞ্জিনের কার্বোরেটর, এটা হচ্ছে সাইলেন্সার। এখানে দেখেন একটা মোটরসাইকেলের মতো প্লাগ দেওয়া আছে, সুন্দর একটা প্লাগ। এই প্লাগটা হচ্ছে যে কোনো মোটরসাইকেলের পাওয়া যাবে। এখানে ইঞ্জিনটা সেট করা আছে, এখানে ইঞ্জিনের চেন, এখানে পিছনের চাকা। আর এটা ব্রেক সিস্টেম হচ্ছে এটা দুইটা, এটা হাতে ব্রেক, পিছনে একটা ব্রেক পাবেন, প্লাস হচ্ছে এখানে সামনে ব্রেক পাবেন। আর এটার সাথে 2 লিটারের একটি ট্যাঙ্কি আছে। এটাতে পেট্রোল বা অকটেনে চলে, এটা 2 লিটারের পেট্রোল ধরে।
তারপরে এখানে দেখেন একটা ডিজিটাল একটা মিটার দেওয়া আছে, এইখানে আপনাদের দেখায়। এটা হচ্ছে এই ডিজিটাল মিটারটা কাজ হচ্ছে এটা মাইলেজ মিটার, মাইলেজ দেখা যায়। এবং এটা হচ্ছে একটা হেডলাইট দেওয়া আছে, লাইট দেওয়া আছে, প্লাস হচ্ছে এটাতে এটা হরেন দেওয়া আছে, মানে একটার ভিতরে এটা সবগুলো কাজ করে। তারপরে হচ্ছে এটা দেখেন, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে ইঞ্জিনটা অফ করার সময়, অফ করার জন্য এই ইয়েলো কালারটা, এটা হচ্ছে এক্সেলেটার। এটা হচ্ছে কোনো গিয়ার না, এটা অটো গিয়ার, এটা পিক আপ দিলেই চলে। ভিউয়ার্স, আপনাদের সাইকেলটাকে পুরোটা ভালো করে দেখাচ্ছি, দেখেন। আর আপনারা এই সাইকেলটি ক্রয় করতে চাইলে সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনি ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অনেক প্রবাসী ভাই তারা হচ্ছে অর্ডার করতে পারেন, তারা আমাদের এখানে কিছু টাকা বুকিং, অ্যাডভান্স বুকিং দিয়ে এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনি সরাসরি শোরুমে এসে আপনারা এগুলো ক্রয় করতে পারবেন। আপনি চাইলে এরকম এই যে আমাদের যে ইঞ্জিনের পুরো সেটআপটা দেখছেন, এই সেটআপটা আলাদা ক্রয় করে আপনি যে কোনো বাইসাইকেলে এটা সেটিং করে নিতে পারবেন। এই সুবিধাটাও আপনারা আছে। এটা আমাদের কাছে আপনারা ফুল প্যাকেজ, ফুল সেটআপ সহ পাবেন। অথবা যদি আপনি আলাদা ইঞ্জিনের পুরো সেটআপটা ক্রয় করতে চান, সেই ক্ষেত্রেও আপনারা পুরো সেটআপটা ক্রয় করে আপনারা হচ্ছে আমাদের থেকে লাগাই নিতে পারবেন। অথবা আপনারা যে কোনো মিস্ত্রি দিয়ে ইঞ্জিনটা সেটআপ করে নিতে পারবেন, এবং সেটআপটা করার জন্য আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করা যাবে। সারোয়ার ভাই, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই বাইসাইকেলটি ক্রয় করার জন্য। আপনি আমাদের শোরুমে এসে এই বাইসাইকেলটি ক্রয় করছেন। আপনি কি আমাদের কথা কাজের সাথে প্রত্যেকটা বিষয় কি মিল পাইছেন? কথা কাজে দুটাই আলহামদুলিল্লাহ সঠিক আছে, কোনো এখানে রং কোনো কিছু নেই। কারণ আপনাদের শোরুম আছে সাইকেলের এবং দুটা গ্যারেজ আছে, আলহামদুলিল্লাহ ওকে। আপনি সব বিষয়ে আমাদের এগুলো দেখে শুনেই তো ক্রয় করছেন নাকি? হ্যাঁ, আপনাদের সকল কিছু পার্টস দেখে শুনে আমি ক্রয় করেছি। হ্যাঁ, আপনারা ভিউয়ার্স, আপনারা এই বাইসাইকেলগুলো, এই ইঞ্জিনের প্রত্যেকটা পার্টস আমাদের কাছে পাবেন। আপনারা ঢাকার বাইরে বা যে কোনো জায়গা থেকে আমাদের অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পার্টস পাঠাই দিই। ভিউয়ার্স, আমরা এখন এই বাইসাইকেলটিকে, এটা ইঞ্জিনটাকে স্টার্ট করব। স্টার্ট করার নিয়মটা আপনাদের দেখাচ্ছি। যে এটা হচ্ছে আপনার এই যে প্যাডেল করলে স্টার্ট হয়ে যায়। তো সরোয়ার ভাই, আপনি এখন একটু ইঞ্জিনটাকে স্টার্ট করে একটু দেখাবেন। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন এখন এই যে আমাদের এই ইঞ্জিনটা স্টার্ট হয়ে গেছে। আমরা একটু আপনাদের ইঞ্জিনের সাউন্ডটা একটু শোনাচ্ছি, দেখেন। এটা অনেকেই বলে যে অনেক বেশি সাউন্ড, আসলে এরকম কিন্তু বেশি সাউন্ড না। এটা দেখেন, এই যে এক্সেলেটরটা সরল ভাই দিয়েছে, এই যে বাড়া, এই যে ভিউয়ার্স, অনেকেই মনে করে যে এই বাইসাইকেলের এই যে চাকাগুলো অনেক চিকন, এতে সমস্যা হবে। আসলে এরকম কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এই ইঞ্জিনটা বাইসাইকেলের উপযোগী করে তৈরি করা, যাতে এটা বাইসাইকেলের কোনো সমস্যা না হয় এবং এটা উল্টায়ে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সামনে যান, সামনে যান। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিনটা স্টার্ট করে চালাইতেছে।